এই দেখুন শপসি থেকে এসছে। এই যে আমার নাম ঠিকানা, এই যে দেখুন লেখা আছে সুমন নন্দী। এসছে কী জিনিস, এখানে লেখা আছে স্প্রে, কেসুদা অ্যালকোহল বেসড লিকুইড, কোথায় হ্যান্ড স্যানিটাইজার কোথায় লেখা আছে। যাই হোক, এখানে নম্বর টম্বর সবই দেওয়া আছে। তো এখন এটা খুলতে হবে। এটা খুলবো। এটা খোলা যাচ্ছে না। যাই হোক, উল্টো দিকটা খুলে ফেলেছি, ওই জন্য এত কষ্ট হচ্ছে খুলতে। এবার এই দিকটা তাড়াতাড়ি খুলে যাবে। এই দেখুন বোতল, এই যে একটা বোতল আর তার সঙ্গে একটা স্প্রে, পলিনের মতো কমা, মোটেই ভালো নয়, ছোট্ট। এটা নজল স্প্রে ট্রিগারটাও ছোট, অন্যগুলো বড় থাকে, এরকম বড়, এত বড় থাকে, এটা ছোট। আর জিনিসটা দেখুন কী লেখা আছে, কেসুদা হ্যান্ড রাব, দাম লেখা আছে 250 টাকা, কিন্তু নিয়েছে ওই 150 টাকা, 160 টাকা মতো কত নিয়েছে ভুলে গেছি, পরে দেখাবো। যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এটা লাগাতে হবে এর ভেতর দিয়ে। আর তাছাড়া এখানে একটা কিটক্যাট দেওয়া আছে, এই যে এরকমভাবে খুশি, জানি না কেমন, একটুখানি দেখি ঢেলে, পড়ছে না সম্ভবত, এটা করা আছে, ভেতরে সিল আছে, এই যে ভেতরে সিল, না হলে উবে যাবে, ওই জন্য এটা খুলতে হবে, তারপরে এটা লাগাতে হবে। ঠিক আছে, লাগিয়ে দেখাচ্ছি পরে।